নমস্কার। কবি সুবোধ সরকারের লেখা একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম দুব্ব। আমরা থাকি এ গ্রামে আর তোমরা থাকো পাশের গ্রামে। আমার গ্রামে বৃষ্টি হলে পাশের গ্রামে বৃষ্টি নামে। দুটি গ্রামের একটি কুয়ো, করছে প্রাণ একই জল। আমার গ্রামে উঠিলে চাঁদ, তোমার গ্রামে কাঁপে হিজল। হীরকপুর মুক্তপুর, দুটি গ্রামের দুটি নাম। হিন্দু থাকে এ গ্রামটিতে, ও গ্রামটিতে মুসলমান। এ গ্রামের তুলসী পাতা পুজোয় লাগে মুক্তপুরে। মুক্তপুরের নামাজ পড়া হীরক শোনে আর বিশুরে। এ গ্রামে যদি কারো বিয়ে, ও গ্রাম থেকে দুব্ব আসে। এ গ্রাম থেকে ও গ্রামে যেতে দুব্ব নিজেও বড় ভালোবাসে। দুব্ব হলো একটি নাম, দুব্ব হলো এক রায় কিশোরী। একটি ছেলে ডুবতে এলো, বলল তবে ডুবেই মরি। ডুবতে এত যে ভালো লাগে, গহীন গাঙে ওঠে তুফান। বৃষ্টি নামে, বৃষ্টি তুই হিন্দু নাকি মুসলমান? বৃষ্টি বলে আমার কাজ মাটির বুকে ঝরে পড়া। মাটির কাজ আমাকে ধরে শস্য উৎপাদন করা। আমি যখন বৃষ্টি হই সমানভাবে দুই গ্রামে যাই। ধর্ম দেখে আমি ঝরি না, সবাই যেন বৃষ্টি পায়। কিন্তু কারা কোথার থেকে এ গ্রামে এসে গোল বাঁধালো। ফাটলো বোমা, ছুটলো তীর, নিপল দুই গ্রামের আলো। এলো পুলিশ, সাংবাদিক, বসলো বেড়া কাটা তারের। দুব্ব নামে ওই মেয়েটি, সে হয়ে গেল ওই পারের। ছেলেটি আজও এই পারের। কিসের থেকে ঘটল কি যে, মার খেয়ে সে হয়েছে আজ নতুন মানচিত্র নিজে। মেয়েটি কাঁদে, মেয়েটি হাসে, হাসলে তার রক্ত ঝরে। কিন্তু দুটি গ্রামে আজও সমানভাবে বৃষ্টি ঝরে। ছেলেটি একা, মা ভাই বোন সবাই তাকে ত্যায্য করে। কিন্তু দুটি গ্রামের মাঠে আজও সমানভাবে বৃষ্টি ঝরে। আজও সমানভাবে বৃষ্টি ঝরে। নমস্কার।